এটার কাজ হচ্ছে আপনার বিভিন্ন ওয়ার্কশপ, গ্রিল ওয়ার্কশপ, জি বিভিন্ন ওয়ার্কশপে ব্যবহার হয়। আচ্ছা রড কাটার ক্ষেত্রে, তারপর হচ্ছে আপনার ওয়াল কাটার ক্ষেত্রে, ওয়াল কাটার ওয়ালের যে গ্রুপ কাটে সেই ক্ষেত্রে ব্যবহার করা হয়। বডিটা হচ্ছে আপনি অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়াম বডি জি, বাজারে যে মালগুলো থাকে লোকাল মালগুলো এগুলো ঢালাই বডি থাকে। ঠিক আছে, আর সেজন্য নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। অ্যালুমিনিয়াম হওয়ার কারণে ওয়েট কম। আচ্ছা, এটা কমফোর্টেবল থাকবে আর কি ব্যবহার করতে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। এই মুহূর্তে আমরা রয়েছি এসিআই ডিলার পয়েন্টে, আর যেখান থেকে আপনারা স্মার্ট টুল অ্যান্ড ইকুইপমেন্ট বা অ্যাক্সেসরিজ গুলা ক্রয় করতে পারবেন এসিআই ব্র্যান্ডের। তো আজকের ভিডিওতে মূলত আমাদের সাথে আছে এই প্রতিষ্ঠান থেকে আব্দুল গফর ভাই। কেমন আছেন? আলহামদুলিল্লাহ, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো। আর আজকে মূলত কি আইটেম দেখাচ্ছেন আমাদের? আজকে দেখাবো এসিআই স্মার্ট অ্যাঙ্গেল আচ্ছা, গ্রাইন্ডার 1000 ওয়াট। 1000 ওয়াটের। জি, আচ্ছা, এটার কাজটা কি মূলত? এটার কাজ হচ্ছে আপনার বিভিন্ন ওয়ার্কশপ, গ্রিল ওয়ার্কশপ, জি বিভিন্ন ওয়ার্কশপে ব্যবহার হয়। আচ্ছা, রড কাটার ক্ষেত্রে, তারপর হচ্ছে আপনার ওয়াল কাটার ক্ষেত্রে, ওয়াল কাটার ওয়ালের যে গ্রুপ কাটে সেই ক্ষেত্রে আচ্ছা। ব্যবহার করা হয়। ঠিক আছে, থাই কাটার ক্ষেত্রেও হ্যাঁ, ইউজ থাই করা কাটার হয়, বাসা ক্ষেত্রে, বাড়িতে সব বাসা জায়গায় বাড়িতে। যারা ইলেকট্রিকের কাজ করেন তারা জি। হচ্ছে দেখা গেছে এই যে এভাবে কেটে হচ্ছে 5টি ইউজ করে, ইলেকট্রিক লাইন জেনে বলে ওইটা group ইউজ কাটে। করে বা 5 ইউজ করে, জি। এগুলা গ্রুপ কাটার। জি, আচ্ছা ঠিক আছে, তো এটার ওয়ারেন্টি কতদিন দিচ্ছে? এটার ওয়ারেন্টি হচ্ছে আপনার 6 মান্থ। 6 মান্থের ওয়ারেন্টি আছে, Heavy হেভি duty। ডিউটি ব্র্যান্ডিং করা আছে, এসিআই স্মার্ট পাওয়ার টুলস, Tools। স্লিম বডি ডিজাইন না, জি। একদম স্লিম হবে। Slim। আচ্ছা ঠিক আছে, পাওয়ারফুল, একদম 1000 কাজ ওয়াট। করবে। জি, শিওর? শিওর। আচ্ছা, যেহেতু একটা ব্র্যান্ড, এসিআই হচ্ছে বাংলাদেশের মধ্যে অন্যতম নামকরা একটা ব্র্যান্ড। এটা হচ্ছে আপনার 1000 ওয়াট, জি জি 100 এমএম, আচ্ছা, 100 মানে 4 ইঞ্চি গ্রাইন্ডিং। ব্লেডটা। 4 ইঞ্চি গ্রাইন্ডিং এটা। জি জি এটা আরপিএম হচ্ছে আপনার 11000। 11000 আরপিএম। জি, 11000 ভোল্টেজ আরপিএম, কত ভোল্টেজ আছে? 220, 220। হার্টজ হচ্ছে আপনার 50। ঠিক আছে, এখানে কি মেজারমিং মেশিং গ্রেস ফর লং লাইফ টাইম, জি, মানে অনেক দিন ইউজ করা অনেক যাবে দিন ব্যবহার করতে পারবেন এই প্রোডাক্টটা। ঠিক আছে, তো আনবক্সিং করে দেখেন আমাদের দর্শকদের। ভিউয়ার্স, আনবক্স করার পরে এটা কি ইউজার ম্যানুয়াল গাইড? এটা ইউজার ম্যানুয়াল গাইড। ঠিক আছে, এটা ভিতরে কি দেওয়া আছে? এটার ভিতরে পাবেন আপনি দুইটা কার্বন। কার্বন। এটা বাজারে কাজটা যে কি? বাজারে যে মালগুলো আছে আপনি জি। গ্রাইন্ডিং বিশেষ করে জি, ওনাদের এগুলো দেওয়া থাকে না। দেওয়া থাকে না। সেই আচ্ছা, কোম্পানি আপনাকে এক্সট্রা দুইটা কার্বন দিচ্ছে। ঠিক আছে, সেই ক্ষেত্রে আপনি 6 মাস ব্যবহার করার পরে এটা কার্বন দুইটা লাগবে। কার্বন লাগবে। আচ্ছা কাস্টমারের সুবিধার ক্ষেত্রে এটা কোম্পানি দিচ্ছে আর কি। আচ্ছা ঠিক আছে। সেই ক্ষেত্রে আপনি কার্বন দুইটা কাস্টমারের কিনতে হবে না। আচ্ছা, সাথে কি আছে এটা? সাথে আপনার এটা খোলার জন্য, খোলার জন্য। আচ্ছা, খোলার চাবি আর কি, মানে লকটা Lock। আনলক করার জন্য আর কি। আর হচ্ছে এটা হচ্ছে আপনার সেফটি। সেফটি। জি, আচ্ছা ঠিক আছে, আর কি আছে? এটা হাতল। হাতল আছে, মানে ধরে ধরে, মানে জি। কাটার জন্য। আমি আপনাকে দেখাচ্ছি কিভাবে জি, একটু ধরতে হয়। সেটআপ করে দেখাবেন আমাদের জি, দর্শকদের? অবশ্যই। দেখেন দর্শক, আমরা কিন্তু এসিআই এর প্রোডাক্ট নিয়ে আজকে ভিডিও করতেছি। এসিআই ব্র্যান্ড কিন্তু বাংলাদেশের মধ্যে নাম্বার 1, বর্তমানে প্রচুর প্রচুর চাহিদা আছে। আপনারাও চাইলে কিন্তু এই ধরনের মেশিং বা অ্যাকসেসরিজ গুলা ক্রয় এটা করতে হচ্ছে পারেন আপনার এসিআই সেফটির জন্য ব্র্যান্ডে। ব্যবহার করা হয়। জি, যেমন মনে করেন এইদিকে এখানে কাটার কি সময় ব্লেডটা থাকে? এখানে ব্লেড লাগানো থাকে। আচ্ছা, ব্লেড কি দিয়ে দেয় ওনারা, না এক্সট্রা করে নিতে হয়? এক্সট্রা ব্লেড থাকে না কোনো কোম্পানিরই। জি জি, আর এটা হচ্ছে হাতল। হাতলটা থাকবে। সেটআপটা কোথায় করে? এই যে আচ্ছা, এখানে হচ্ছে হাতলটা এভাবে লক করে দিলেই হবে। লক করে আপনার দেখা গেছে এটা হাত যে কোনো মুহূর্তে আপনার ছুটে যেতে পারে। জি জি, সেক্ষেত্রে আপনি এটা ধরে ব্যবহার করলে আচ্ছা, সেফটি শক্তি থাকবে পাবেন আর আর কি। কি। আর সেফটি গার্ড দেওয়া আছে, Safety guard সেজন্য দেওয়া কিন্তু একদম রিস্ক নাই জি, কোনো। এটার মধ্যে এই পাশে কি অপশন আছে? এটা হচ্ছে আপনার ইয়ার ভেন্টিলেশন, জি, যেটা এয়ার মানে ভেন্টিলেশন। বাতাসটা বের হয়ে যাবে এটা বাতাসটা ঢোকার কারণ ঢোকার হচ্ছে জন্য। আপনার আচ্ছা আচ্ছা, অন্য অন্য কোম্পানির প্রোডাক্ট হচ্ছে আপনার দীর্ঘ টাইম ব্যবহার করার ক্ষেত্রে আচ্ছা মালটা গরম হয়ে যায়। ওকে, এসিআই কোম্পানির প্রোডাক্ট আপনার গরম হয় না। গরম হবে না। বাজারে যে লোকাল যে মালগুলো আছে এইগুলা কাস্টমারের কমপ্লেইন থাকে, জি, দীর্ঘ টাইম ব্যবহার করলে পারে বা চালু করে রাখলে পারে মালটা গরম হয়ে যায়। আচ্ছা এসিআই মাল আপনার কোনো কমপ্লেইন নাই, আলহামদুলিল্লাহ সুনামের সহিত ব্যবহার করতেছি আমরা বা বিক্রি করতেছি, আচ্ছা কাস্টমারের কোনো কমপ্লেইন নাই। ঠিক আছে, দুইটা কালার আছে এটার জি। মধ্যে, কালারের কম্বিনেশন করা এখানে আছে। কালো প্লাস ব্লু দুইটা কম্বিনেশনে একটা কালার আছে, যেটা আপনার ময়লা হলে সহজে বোঝা যাবে না। আচ্ছা ঠিক আছে, এটা ময়লা বডিটা কি ইউজ করছে? বডিটা হচ্ছে আপনি অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়াম বডি। জি, বাজারে যে মালগুলো থাকে লোকাল মালগুলো এগুলো ঢালাই বডি থাকে। ঠিক আছে, আর সেজন্য নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি না? অ্যালুমিনিয়াম হওয়ার কারণে ওয়েট কম। আচ্ছা এটা কমফোর্টেবল থাকবে আর কি ব্যবহার করতে। ঠিক আছে, মিটার কতটুকু ইউজ করে? তার আছে আপনার 3 মিটার। 3 মিটার। জি। আচ্ছা ঠিক আছে, সবকিছু মিলা কিন্তু অসাধারণ প্রোডাক্টটা। এখানে আপনার নতুন একটা জিনিস অ্যাড করছে, যেটা এসিআই কোম্পানি। জি, বাজারে যে মালগুলো আছে সেগুলোর ক্ষেত্রে আপনার এই জিনিসটা ব্যবহার করা হয় না। আচ্ছা, যে এটা কি মূলত? এটা কাজ করার ক্ষেত্রে এদিকে ময়লা ঢোকে আর কি, মানে আচ্ছা,
যেহেতু বাতাসটা ভিতরে নিবে সেক্ষেত্রে ময়লাও যেতে জি। পারে, এখানে আর ধুলাবালি জমতে পারে। আর্মিচারে যেন ময়লা না যেতে পারে সেখানে একটা ছাঁকনি ব্যবহার করছে। ছাঁকনি এটা? জি। আচ্ছা, এটা কি ধুয়ে আবার ইউজ করা এটা যাবে? আপনার খুইলা আবার পরিষ্কার করে বাহ। আবার আপনি লাগাইতে পারবেন। আচ্ছা, একদম ওয়াশেবল, ধুয়েও জি। আবার হচ্ছে একদম পরিষ্কার করে রোদে শুকায় এই। তারপরে ইউজ করতে পারবেন। এই চমৎকার। অন অফ সুইচটা আর কোথায় এই আছে? হচ্ছে অন অফ সুইচ। অন অফ সুইচ এক্সাক্ট 1000 ওয়াট কাজ করবে তো? জি জি শিওর এটা 100%? সম্পূর্ণ আমরা 100% পরীক্ষিত, আপনি ল্যাবে পরীক্ষা পরীক্ষিত। করছেন? জি ঠিক আছে। আর দেখতেই পাচ্ছেন এসিআর ব্র্যান্ডিং করা আছে প্রত্যেকটা জায়গায়, এন্ড কত এমএস আছে, কি পাওয়ার আছে, ভোল্টেজ সকল কিছু দেওয়া আছে। এই প্রোডাক্টটা যারা নিতে চাচ্ছেন, ওয়ারেন্টি কত দিন দিচ্ছেন? ওয়ারেন্টি হচ্ছে আপনার 6 মাসের ওয়ারেন্টি আছে। আচ্ছা, 6 মান্থ। প্রত্যেকটা কম মালের সাথে আপনার একটা করে ওয়ারেন্টি কার্ড থাকবে কোম্পানি। ঠিক আছে। এখানে লেখা আছে 6 মান্থ ওয়ারেন্টি। সার্ভিসটা কিভাবে দিচ্ছে? আর সার্ভিসের ক্ষেত্রে হচ্ছে আপনার আপনি বাংলাদেশের যে কোনো পণ্য জায়গা থেকে আপনি এই পণ্য কিনবেন, আচ্ছা। ঘরে বসে সার্ভিস পাবেন। ঘরে বসে একদম হোম সার্ভিস? হোম সার্ভিস। আপনি বাসায় থেকে জাস্ট হটলাইন নাম্বার একটা ফোন দিবেন এখানে অথবা হটলাইন, সার্ভিস নাম্বার। জি এখানে প্রত্যেকটা সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলার নাম্বার দেওয়া আছে। আচ্ছা, ঠিক আছে। এসিআই কোম্পানির নিজস্ব প্রতিনিধি আছে, তারা বাসায় গিয়ে আপনি সার্ভিস করে দিবে। ওকে, অর্থাৎ আপনি এই প্রোডাক্টগুলো কিনে কোনো হ্যারাসমেন্টের শিকার হবেন না, আপনি একদম অথেন্টিক প্রোডাক্টটা পাবেন এন্ড সার্ভিসটা বেস্ট পাবেন আশা করি। অবশ্যই যারা কিনতে চাচ্ছেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যে কোনো তথ্যের জন্য ফোন দিয়ে বিস্তারিত জানতে পারবেন, অথবা আপনারা চাইলে কিন্তু ওনাদের সাথে আরো কল সেন্টার বিস্তারিত আরো জানতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।